নমস্কার, চন্দ্রিমা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মিহিদানা। একদম মিষ্টির দোকানের মতো এটা আমি পুরনো শিরা দিয়ে তৈরি করে দেখাবো। এজন্য এখানে আমি 2 কাপ বেসন নিয়েছি। এখানে 200 গ্রাম বেসন আছে। বেসনটা খুব ভালো করে চেলে নিতে হবে যাতে কোনো ডেলা না থাকে। আমার বেসনটা বেশ পুরনো ছিল, যখন চেলে নিচ্ছি তখন বেসনটা পড়তে চাইছিল না, তাই হাত দিয়ে আমি এভাবে চেলে নিচ্ছি। এবার মিষ্টির দোকানের মতো কিভাবে মিহিদানা বানাবেন একটু লক্ষ্য করুন। আমি জল দিয়ে দিচ্ছি আর গুলে নিচ্ছি। আর জলটা অল্প অল্প করে জলটা দিতে হবে। আরও একটু জল লাগবে। ব্যাটারটা ঠিক এরকম মোটা করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়েছে কিনা বুঝবেন কি করে? যদি একটু ব্যাটার তুলে আপনি জলের মধ্যে দেন, যদি ব্যাটারটা ভেসে থাকে তাহলে বুঝবেন ফেটানো হয়েছে। আর ফেটানোর সময় কিন্তু একদম পাতলা করে গুলে নেবেন না, মোটা করে গুলে নিয়ে ফেটিয়ে নিতে হবে। আপনি যদি পাতলা করে গুলে ফেটেন তাহলে কিন্তু ফেটানো ভালো হবে না। ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। ব্যাটারটা আমি পাতলা করে নিয়েছি, খুব বেশি পাতলা করা যাবে না। চামচের উপর আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছি কতটা ঘন করতে হবে, ঠিক এতটাই ঘন করতে হবে। আর এই রেসিপিটা হচ্ছে নো ফেল রেসিপি, যে কেউ বানাতে পারবে। কোনো ছাঁকনিই লাগবে না এই মিহিদানা বানানোর জন্য। আমি পাইপিং ব্যাগ নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে আপনারা দুধের ব্যাগগুলোও নিতে পারেন। বাজারে যে টক দই বিক্রি করে সেই ব্যাগগুলোও কিন্তু নিতে পারেন। এবার ব্যাটারটা আমি এর মধ্যে ভরে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ভরবেন না। ব্যাটারটা ভরা হয়ে গেছে। এবার পাইপিং ব্যাগের মুখটা আমি আটকে দেব। এতে মিহিদানাগুলো বানানো অনেক সুবিধা হবে, পড়ে যাবে না। যারা মিহিদানা বানাতে বারবার ব্যর্থ হয়েছেন, এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন দোকানের থেকেও সুন্দর হচ্ছে। এবার খুব ছোট্ট করে আমি পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিচ্ছি। ভাজার জন্য আমি তেল দিয়েছি এখানে 600 গ্রাম। তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা গরম হয়ে গেলে বুঝবেন কি করে? অল্প একটু ব্যাটার তেলের উপর ছেড়ে দিলে যদি ভেসে ওঠে তখন বুঝবেন তেলটা গরম হয়ে গেছে। আমার তেলটা কিন্তু একদম পারফেক্ট গরম হয়ে গেছে। পাইপিং ব্যাগে চাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু ব্যাটারটা পাতলা খুব সহজেই পড়বে। সবগুলো মিহিদানা একেবারে সমান হয়েছে আর দেখতেও কি সুন্দর গোল গোল হয়েছে। এটা নো ফেল রেসিপি, বানানোর ঝামেলা একদমই নেই, সবাই খুব সহজেই বানাতে পারবে। এভাবে বানালে মিহিদানাগুলো কখনোই চ্যাপ্টা হবে না। আর মিহিদানা ভাজার জন্য কিন্তু এখানে তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তেলের পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু মিহিদানা চ্যাপ্টা হয়ে যাবে। আর দেখে বুঝতে পেরেছেন মিহিদানাগুলো কতটা গোল গোল হচ্ছে আর কতটা ছোট আর এক মাপের হচ্ছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সবগুলো মিহিদানা ভাজা হয়ে গেছে। আর দেখুন মিহিদানাগুলো কতটা গোল গোল এক মাপের হয়েছে। এবার আমি শিরা তৈরি করার জন্য এখানে পুরনো শিরা দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো জলটা মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এবার ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে স্যাফরন কালারটা দিয়েছি, আমার কাছে অরেঞ্জ কালার ছিল না তাই আমি স্যাফরন কালারটা দিয়েছি। আমি 1 কাপ বেসনের জন্য শিরার মাপটা বলে দিচ্ছি। এখানে চিনির পরিমাণ দেবেন 1 কাপ প্লাস হাফ কাপ প্লাস 1/4 কাপ। আর জলের পরিমাণটা দেবেন 1 কাপ প্লাস 1/4 কাপ। শিরাটা কোনো ঘন শিরা হবে না, একতার বা দুইতার। শিরাটা ফুটে উঠলেই আমি মিহিদানাগুলো দিয়ে দেব। মিহিদানাগুলো দিয়ে আমি নেড়েচেড়ে ফুটিয়ে নেব। অল্প একটু শিরাতে ফোটানোর পর মিহিদানাগুলো যখন দেখবেন নরম নরম হয়ে গেছে, যখন ঘনত্বটা এরকম হবে তখন গ্যাস ওভেনটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আমি এভাবেই রেখে দেব। কিছুক্ষণ পর দেখুন মিহিদানা সমস্ত শিরা খেয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। দোকানের মতো মিহিদানা খুব সহজেই তৈরি হয়ে গেল। টাটা।